ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে আমার পাখির রাজ্যে অন্ধকার নেমে গেছে, আকাশে চাঁদ উঠেছে, দিনের সূর্য ডুবে গেছে, কিন্তু থেকে গেছে দিনের অনেকগুলো অবশিষ্ট গল্প। সো ভিউয়ার্স, আজকে আমাদের গল্প জুড়ে থাকছে আমার লুটিনো। কি কান পেতে শুনতে হবে, তোমার কথা বলছি, তোমার সৌন্দর্যের বর্ণনা দিচ্ছি। লুটিনো, আয় আয় আয়। লুটিনো, চলে আয়, তোকে নিয়ে গল্প বলবো। আয়, একটু সামনে চলে আয়। লুটিনো, লুটিনো, আসো আসো আসো। হ্যাঁ, আমরা এখন লুটিনোকে নিয়ে গল্প করব। লুটিনো 2 কদম এগিয়ে এসেছে ভিউয়ার্স। এই পাখিগুলো চমৎকার করে কথা শুনে, একেবারে ছোট্টবেলা থেকে যদি আপনি ওর সঙ্গে কথা বলে থাকেন, ও আপনার কথা শুনবে। তবে ও আমার একটি লক্ষ্মী পাখি, আমার লক্ষ্মী সোনা জাদু।